এক্সামের মাঝখানে অ্যাকচুয়ালি আই গট ডিভোর্স। আমার এইচএসসির মাঝখানে আমার ডিভোর্সটা হয়। সো আমি এক্সাম দিতে পারবো আমি আসলে এটা চিন্তা করিনি। বিয়ে করা তো আমার মনে হয় না কোনো ভুল কাজ। সো আমি আসলে ওইভাবে আমি এরকম হয়েছে যে আমি লিখতেছি আমার চোখ থেকে পানি পড়তেছে। আমি আসলে এভাবে এক্সামটা দিচ্ছি। একটা মানুষকে ঠকিয়ে বা একটা মানুষের জীবনটা নষ্ট করার চেষ্টা করে নিজে কিন্তু জীবনে কখনো হ্যাপি থাকা যায় না। তো আমি এটাই তাকে বলতে চাই যে আমার সাথে যেটা করছে আর কারোর সাথে যেন সে সেটা না করে। না আসলে ওইভাবে সংসার করা হয়ে ওঠেনি, যেহেতু আমার বয়স কম আর আমারও আসলে বিয়ের ওইভাবে ইচ্ছা ছিল না, যেহেতু আমি ক্যারিয়ার ফোকাসড আর যেহেতু আমি গ্রাম থেকে উঠে আসিনি। আমার বাবা একজন পুলিশ অফিসার। সো আমার ফ্যামিলিরও ইচ্ছা ছিল না, আমারও ইচ্ছা ছিল না। অনেক খারাপভাবেও থাকতে হতো, খেয়ে না খেয়ে এরকম, তাহলে হয়তো তার সাথে থাকা যেত। বাট তার ক্যারেক্টার খারাপ হলে এটা আসলে কম্প্রোমাইজ করা ইম্পসিবল। সো আমি সবাইকে এটাই বলবো যে লাইফ পার্টনার চুজ করার আগে নাম্বার 1 তোমরা দেখবা যে তার ক্যারেক্টারটা ভালো কি। তোমরা কেউ বিয়ে করার আগে লাইফ পার্টনার চুজ করার আগে খুব ভালোভাবে দেখবা আসলে সে মানুষটা কেমন। বাট যদিও মানুষকে আসলে সামনে থেকে দেখে বোঝা যায় না, তারপরও সবাইকে বলবো যে সবাই চেষ্টা করবা যে তোমার পার্টনারটা আসলে কেমন, তার ক্যারেক্টারটা কেমন। তার সাথে থাকলে হয়তো আমার ফুল লাইফটা নষ্ট হয়ে যেত। তার থেকে সরে এসে হয়তো কী হচ্ছে, আমার এইচএসসি অ্যাডমিশন এই ফেজটা হয়তো আমার খারাপ যাচ্ছে। বাট আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ক্যারিয়ারটাকে অনেক দূর নিয়ে যাওয়ার। বাট আমি যদি তার সাথে এই লাইফটা যদি আমি কন্টিনিউ করতাম তাহলে হয়তো আমার ক্যারিয়ারটা ওখানেই শেষ হয়ে যেত। সো আমি আসলে এটা চাইনি। এই জন্য এটা অনেকের চোখে হয়তো এটা ভুল হতে পারে যে অল্প বয়সে বিয়ে করেছে, অনেকের চোখে হয়তো এটা ভুল নাও হতে পারে। আমি আসলে আমার মনে হয় না যে আমি খুব একটা তেমন ভুল করছি, তা আমি বিয়ে করছি। আমার আম্মু আমার এরকম হয়েছে যে আমি সারা রাত কান্নাকাটি করছি, সারা রাত কান্নাকাটি করে ওইভাবে আমি এক্সাম দিতে যাচ্ছি, কান্নাকাটি করতে করতে যাচ্ছি। আমার আম্মু আমাকে শুধু পাশ থেকে বলতেছে, আম্মু তুমি জাস্ট হলে বসো, তুমি এক্সামটা দাও, তুমি পাস করো ফেল করো এটা ম্যাটার না, তুমি এক্সামটা দাও, তুমি স্ট্রং থাকো।